ভক্তি যদি বিশুদ্ধ হয় তবে শিব নিজেই তোমার হৃদয়ে বাস করবেন। পাহাড়ে গিয়ে নয়, নিজের মনকে পবিত্র করলেই শিব দর্শন সম্ভব। শিবের কাছে ধন নয়, মন চাও, কারণ মন যদি পবিত্র হয় সবই পাওয়া যায়। পুষ্প, ধূপ নয়, সত্যিকারের ভালোবাসাই মহাদেবের প্রিয় পুজো। যে শিবকে ভালোবাসে তার জীবনে ভয় থাকে না। তত্ত্যাগী মহাশক্তি শিব, তাই ভোগ নয়, যোগের প্রতীক। যা কিছু তোমাকে বাঁধে শিব তা কাটতে শেখান। শিব জম নয়, শিব মুখের দ্বারপাল। সাধনার শুরু হয় ভিতর থেকে, বাইরে নয়। যদি চাও শিবের আশীর্বাদ তবে নিজেকে বদলাও। শিব বদলাবেন না, কারণ তিনি চিরকাল স্থির। ত্রিনয়ন যিনি, তিনিই দেখেন অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। যিনি গঙ্গাকে ধারণ করেন তিনিই শান্তির প্রতীক। যার কণ্ঠে বিষ কিন্তু মন শান্ত, তিনি শিব। রুদ্র রূপে ধ্বংস করেন কিন্তু শঙ্কর রূপে সৃষ্টি করেন। নীরবতার মাঝেও শিব কথা বলেন, ধ্যান করলেই শুনতে পাবে। নিজের ভিতরের অন্ধকার দূর করো, শিব সেখানে আলো হয়ে আসবেন। জ্ঞান কোথায়? যেখানেই শিব সেখানেই চেতন জ্ঞান। শিব শুধু ধ্বংস করেন না, অজ্ঞতাকেও বিনাশ করেন। তোমার ভয়ই তোমার শত্রু, শিব ভয়কে জয় করতে শেখান। তুমি নিজে শিবরূপ, জেনে নাও, অনুভব করো। হে মহাদেব, তুমি আমার অহংকার নাও, বিনিময়ে দাও তোমার করুণা। শিব, তুমি আছো বলেই আমি হার মানি না। হে নীলকণ্ঠ, বিষ আমার জীবনে থাকুক, কিন্তু মন করো তোমার মতো শান্ত। যে দিন আমার মধ্যে ভক্তি জাগবে সে দিনই তোমার দর্শন পাব। হে আদিনাথ, তোমার চরণই আমার আশ্রয়, জন্মে জন্মে।